আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো পুতুল দেওয়া আছে, আর এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার রাবারের পুতুল। আর এখানে কিন্তু আপনার মিউজিক আছে ভিউয়ার্স। আর এগুলো প্রতিটা ডলেরই কিন্তু এখানে কালার আছে, অনেকগুলো কালার আছে, সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রতিটা আলাদা আলাদা কালার। আর এগুলো কিন্তু প্রতিটা ফুল বডিটাই হলো রাবারের। আর এগুলোর প্রাইস নিচে আমরা হলো 750 টাকার ভিতরে। আর অনেকেই চাচ্ছে যে এগুলো একটু ডাইপার পরানো যাবে বা পানি খাওয়ানো যাবে, রিয়েল ক্যাটাগরি অপশন, তাদের জন্য কিন্তু আমাদের এই ডলগুলো। আর এই ডলটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম রিয়েল একটা বাবুর মতন। এটা আপনার পানি খাওয়াতে পারবে, ডাইপার পরানো যাবে, এবং কিন্তু এখানে বুকে চাপ দিলে পাপ্পা মাম্মা বিভিন্ন ধরনের কিন্তু মিউজিক হবে এটার ভিতরে ভিউয়ার্স। আর এরপরে দেখতে পাচ্ছেন একটা ফ্রোজেন ডল। আর এই ফ্রোজেন ডলটা কিন্তু আপনারা চাইলে রাবারের, এটা হাত পা গুলো ব্যান্ড করতে পারবে। এটার প্রাইসটা নিচে আমরা 350 টাকার ভিতরে ভিউয়ার্স, খুবই চিপ একটা প্রাইসে ফ্রোজেন ডলগুলো পেয়ে যাচ্ছেন। আর এছাড়াও কিন্তু ভিউয়ার্স আমাদের কাছে নতুন নতুন কিন্তু অনেকগুলো গাড়ি আইটেম আসছে। আজকের ভিডিওতে দেখবেন কিন্তু আমাদের সব গাড়ি এবং মেটাল বডি, সবগুলো মেটাল বডি রিমোট কন্ট্রোল গাড়ি হবে, চার্জার সিস্টেম হবে এবং ধোঁয়া বের হবে। যেটা খুবই সুন্দর ক্লাসিক একটা গাড়ি, যেটা ধোঁয়া বের হতে থাকবে, এরকম কিছু আমাদের কাছে আজকে গাড়িগুলো পেয়ে যাবেন। আর সর্বপ্রথম আমাদের যে গাড়িটা থাকবে মেটাল বডি। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বডিটা কিন্তু খুবই পাওয়ারফুল বডি, কারণ বাচ্চারা কিন্তু চায় একটু ভালো বডি এবং অনেক স্পিড হবে ফাস্ট, তাদের জন্য কিন্তু এই গাড়িটা। আর এই গাড়ি কিন্তু আপনার কালার থাকবে হলো আপনাদের দুইটা। দেখতে পাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কিন্তু এখানে প্রোডাক্ট রাখা আছে এই গাড়িগুলো। আর এগুলোর প্রাইস নিয়েছি আমরা প্রতিটাই 2400 করে। আর এছাড়া একটা যে মডেল হবে এটাও মনস্টার। আর এটা কিন্তু বডিটা দেখেন খুবই স্ট্রং এবং খুবই ভালো মানের যে প্লাস্টিক গুলো হয়, সেটা কিন্তু সেই বডিগুলো। আর এটা কিন্তু আপনি চাইলে উঁচা নিচে যে কোনো জায়গায় চালানো যাবে এই গাড়িটা। আর কালারও পাবেন আমাদের কাছে ভিউয়ার্স, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এগুলোর প্রাইস নিচে আমরা হলো 1850 টাকায়। আর তারপরে নিচে যেটা থাকবে ফেরারি এবং ফেরারির পুলিশ কার। এটা অনেক বাচ্চারা কিন্তু আমাদের কাছে পুলিশ কার চায় রিমোট কন্ট্রোল। আর এটার জন্য কিন্তু আমরা রিমোট কন্ট্রোল পুলিশ কার আনলাম, এবং রিমোট থেকে একটা দরজা খুলবে, সামনে গেলে সামনের লাইট জ্বলবে, আবার যখন পিছনে নেবেন তখন পিছনের লাইটও কিন্তু জ্বলবে এটা। আর এটা প্রাইসটা নিয়েছি আমরা 1850 টাকায়। আর এছাড়া কিন্তু একটু ছোট সাইজে যারা একটু কম বাজেটের মধ্যে মনস্টার গাড়ি চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই গাড়িটা দেখতে পাচ্ছেন। এখানে কম বাজেটের মধ্যে ভালো ভালো মনস্টার এবং কালার আছে কিন্তু সুন্দর সুন্দর, দুটো করে কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পাবে। এগুলো প্রাইস নিচে আমরা 1050 টাকার ভিতরে। এছাড়া নেক্সট যেটা থাকবে মনস্টার কার, এবং এটার আরেকটা বিয়ের সুবিধা হলো কি, এটা আপনার 360 ডিগ্রিতে কিন্তু এটা রোটেট করতে পারবেন এই চাকাটায়। আর এটা কিন্তু গাড়িটা চাইলে একদম এক সাইডে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন উপরে বক্সে ক্যাটালগ দেওয়া আছে, এক সাইড করে নিতে পারবেন এবং আরেকটা সাইডে ঘোরানো যাবে এবং 360 ডিগ্রি রোটেট করতে পারবে। এগুলো প্রাইস নিচ্ছে আমরা হলো 2300 টাকার ভিতরে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু ইউনিক যেগুলো বাইক, একদম রিমোট কন্ট্রোল স্টার্ন করার জন্য যে বাইকটা, আমরা হয়তো স্টার্ন করার অবশ্যই বাচ্চাদের দেখে থাকি, বাইকের স্টার্ন করা হয়, ভিডিও করা হয়, তাদের জন্য কিন্তু এই স্টার্ন করার সেই বাইকটা। এটা কিন্তু আপনার ফুললি চার্জার সিস্টেমের মধ্যে অনেক হেভি একটা বাইক। আর এগুলো কিন্তু ফুললি আপনার চার্জার সিস্টেমের মধ্যে থাকবে, কালার থাকবে হলো দুইটা। এগুলো প্রাইস নিচ্ছে আমরা 2200 করে। আর যারা মোটামুটি এগুলো নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চাচ্ছে, অবশ্যই কিন্তু হোলসেল নিতে পারবে আমাদের কাছে। কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন, কিন্তু ইউজ পরিমাণে এখানে কালেকশন রাখা আছে গাড়িগুলো। আপনারা যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মনস্টার, একটা বিগ সাইজের একটা মনস্টার। আর এটা কিন্তু আপনার চাইলে 360 ডিগ্রিতে রোটেট করতে পারবে, প্লাস এটা কিন্তু আপনার উঁচু নিচু সব দিকে চালাতে পারবে সুন্দর গাড়িটা। আর গাড়িটা কিন্তু খুবই চমৎকার, এটা কালার থাকবে আপনার তিনটা। আমি এই পাশ থেকে যদি এটা আরো কালার দেখাই দিতে চাই বিয়ারদের, আরো কালার থাকবে, একটা হলো আপনার অরেঞ্জ কালার থাকবে, আরেকটা হলো আপনার ব্লু কালার আছে, কি লাগবে